এটা কিন্তু সাদা আলো। ওকে, এখন আমি যদি আমার কাছে মনে হচ্ছে রাস্তা অনেক বেশি কুয়াশা হচ্ছে, আমার জন্য প্রবলেম হচ্ছে গাড়ি ড্রাইভ করতে, আপনি সাথে নেমে আপনি ক্যাপটা আপনি ইনস্টল করে দিবেন। ঠিক আছে, আপনার কিন্তু ইয়েলো হয়ে গেছে। আপনি যেখান থেকে কিনেন না কেন অবশ্যই 7S গোল এবং কি বক্সিন এবং কি স্পেসিফিক লেখা আছে কিনা। L29 এর জন্য কিন্তু আপনি 1 বছর অফিসিয়াল গ্যারান্টি পেয়ে যাবেন। 1 বছরের ভিতরে আপনি লাইট কেটে ফেলেন, কোনো সমস্যা নেই, আমার কাছে নিয়ে আসবেন, আমি আপনাকে সাথে চেঞ্জ করে আপনাকে আরেকটা সেট দিয়ে দিব আপনাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে A7, যেটা হচ্ছে জাতীয় ফগ লাইট, বাংলাদেশের ভিতরে সবচেয়ে পপুলার ভাই বড় ফগ লাইট যেগুলো আসবে এগুলোর সাথে কিন্তু অবশ্যই একটা ভালো মানের রিলে ইউজ করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এখন আছি হচ্ছে সঞ্জিত অটোতে। তো অলরেডি শীত চলে আসছে, অনেকেই আসলে টেনশনে আছেন যে কোন ফগ লাইটটা বা কোন এলইডি লাইটটা ইউজ করবেন। আপনাদের জন্য আজকে নিয়ে আসছি সবকিছু। এখানে 7S গোল্ড আছে, প্যাসিফিকের অনেক ফগ লাইট, এভরিথিং সবকিছু আছে, যেটাই আপনাদের দরকার সেটাই এখানে আছে। আর তাহান ভাই আজকে আমাদের দেখাবে। তাহান ভাই কেমন আছেন? প্রত্যেকটা লাইট আমরা জ্বালিয়ে দেখাবো যে আসলে কোনটার আলো কেমন এবং সবকিছু ডিটেলস সম্পর্কে বলবো, প্রাইস সম্পর্কে বলবো, কিভাবে অর্ডার করবেন সেটাও বলে দিব। তো আর বেশি দেরি না করি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং রিকোয়েস্টটি ফলো দিয়ে দিবেন। তো তাহান ভাই প্রথমে আমাদের কোন লাইটটা দেখাচ্ছেন? আমরা হচ্ছে আজকে শুধুমাত্র কথা বলবো প্যাসিফিক নিয়ে। এটা সারা বাংলাদেশ যারা বাইকার সবাই জানে প্যাসিফিক কি জিনিস, কোয়ালিটি দিয়ে কখনো কোনো কম্প্রোমাইজ করে নাই। আমার কাছেও কিন্তু অনেক নন ব্র্যান্ড অনেক কিছু প্রোডাক্ট আছে, অনেক হাজার প্রোডাক্ট আছে। প্যাসিফিক নিয়ে আমি সবসময় একটু আলাদাভাবে কেন কথা বলি, কারণ আপনার কষ্টের টাকাটা জন্য একটা ভালো জায়গায় ইনভেস্ট করেন, আপনি টাকা দিয়ে জিনিস কিনছেন ওটার জন্য প্রপার আপনি সার্ভিসটা পান। বাইকের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, আপনি লাইট ছাড়া কিন্তু আপনি গাড়ি চালাতে পারবেন না। তো আমরা আজকে আসবো আপনার সাথে কিছু ফগ লাইট নিয়ে কথা বলবো, যেগুলো হচ্ছে আপনার ব্যাটারি কোনো প্রবলেম হবে না, কোথাও কোনো ওয়ারিং কাটা ছাড়া আপনি সরাসরি ইনস্টল করে আপনি লাইটগুলো চালাতে পারবেন। ঠিক আছে, আর আমরা জানি স্পেসিফিকে কোনো লাইট ইনস্টল করতে হলে কোথাও কোনো বিন্দু পরিমাণ লাইন কাটতে হয় না, এবং কি ব্যাটারির কোনো জায়গায় কোনো কিছুতে প্রবলেম হয় না। ঠিক আছে, আর আমরা জানি স্পেসিফিকে প্রত্যেকটা লাইটই কিন্তু 1 বছরের গ্যারান্টি থাকে, যেটা হচ্ছে একদম 10 টাকা জিনিস থেকে 100 টাকা জিনিস পর্যন্ত। এটা হচ্ছে স্পেসিফিকে L29, যেটা হচ্ছে এই মুহূর্তে বাজারে সবচেয়ে সুপার হিট লাইট বলা হয়, যেটা হচ্ছে R15, B4, B3, একটু প্রিমিয়াম সেগমেন্ট যারা আপনার বাইক ইউজ করেন আপনাদের জন্য আমি স্পেশালভাবে দেখাচ্ছি। এটা যে কোনো বাইকে ইউজ করতে পারবেন। আমি হচ্ছে এটা একটু প্রিমিয়াম সাইড লাইট, এটা হচ্ছে L29। আমার মনে হচ্ছে বাংলাদেশে কোনো একটা ফগ লাইট যদি থেকে থাকে এটা হচ্ছে মেটাল বডি। আচ্ছা, আপনারা যদি খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন অন্য কোনো মেটাল বডি লাইট কিন্তু ফিটিংস বাংলাদেশে এখনো আসে না। এটার কোয়ালিটি এবং কি ফিটিংস দুইটা মিলে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এটা L29 প্রত্যেকটা লাইটে পেয়ে যাবেন আপনি 1 বছরের অফিসিয়াল গ্যারান্টি। এটা আপনি চাইলে হোয়াইট আলো ইউজ করতে পারবেন, আপনি চাইলে ইয়েলো আলো ইউজ করতে পারবেন। আর প্রত্যেকটা আলো কিন্তু এত মানে ব্রাইটনেস, আমার দোকানে কিন্তু প্রচুর আলো দেখেন, আমরা ভিডিও করার জন্য আলো জ্বালায় রাখছি, তারপরও দেখেন তো আমি ভিডিওটা কিন্তু দিনের বেলায় করতেছি, আমার দোকানে হিউজ আলো, অনেক আলো, হিউজ আলোর ভিতরে যদি দেখেন আপনি কি পরিমাণ আলো, তার ভিতরে আমি এখানে একটা মাত্র লাইট জ্বালাইছি। যদি আমি দুইটা একসাথে ইনস্টল করি আপনি রাস্তার বালি গণা দিতে পারবেন, এত পরিমাণ আপনাকে আলো দিবে। আর প্রত্যেকটা স্পেসিফিক আপনার L29 এর জন্য কিন্তু আপনি 1 বছর অফিসিয়াল গ্যারান্টি পেয়ে যাবেন। 1 বছরের ভিতরে আপনি লাইট কেটে ফেলেন, কোনো সমস্যা নেই, আমার কাছে নিয়ে আসবেন, আমি আপনাকে সাথে চেঞ্জ করে আপনাকে আরেকটা সেট দিয়ে দিব আপনাকে। আমি যদি এটা মেটাল বডিটা দেখি তাহলে বুঝতে পারবেন আপনারা, খুবই গর্জিয়াস এবং কি খুবই সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড। যারা হচ্ছে MS সিলভার কালারের গাড়ি ইউজ করেন আমার মনে হচ্ছে ওনারা ইনস্টল করলে আপনার গাড়িতে ফগ লাইট আছে কিনা আপনি বুঝতে পারবেন। এটা সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এটা তো কোনো রিলে লাগবে না, কোথাও কোনো লাইন কাটা লাগবে না, কোথাও কোনো রিলে লাগবে না। এটা কিন্তু 36 ওয়াট 12,000 লুমেন যে কোনো গাড়িতে ইউজ করতে পারবেন। আর এটা প্রাইস হচ্ছে 5,300 টাকা। 5,300 L29 এর প্রাইস কিন্তু 5,300 টাকা, যেটা হচ্ছে প্যাসিফিক এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে আপনি 1 বছরের অফিসিয়াল গ্যারান্টি পেয়ে যাবেন। আমরা এখন দেখাবো হচ্ছে প্যাসিফিকের P1, এটা হচ্ছে মিনি ফগ লাইট। এটা ফুল বডিটা হচ্ছে আপনার ব্ল্যাক বডি বলে থেকে আমরা এটাকে, আমি এটা আনবক্সিং করার চেষ্টা করতেছি। এটা আপনার প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনি অফিসিয়ালি 1 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন, সব প্যাসিফিক। এখানে অন্য কোনো লাইট আসে না, শুধুমাত্র প্যাসিফিক নিয়ে আমরা কথা বলতেছি। প্যাসিফিকের লাইটটা যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন প্রত্যেকটা লাইট কিন্তু আপনার প্লাগ এন্ড প্লে। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে প্রত্যেকটা লাইট প্লাগ এন্ড প্লে করা। হ্যাঁ, আমি যদি মেটালটাও দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন এটা খুবই সুন্দর একটা লাইট। এটা আপনি চাইলে আপনি ক্লাম সিস্টেম করতে পারবেন, আপনি মন চাইলে আপনি খুলে ফেলতে পারবেন, প্লাগ এন্ড প্লে করা। আর প্রত্যেকটা আলো কিন্তু আপনি চাইলে হোয়াইট ইয়েলো দুটো আলো ইনস্টল করতে পারবেন, আপনি চালাতে পারবেন। অলরেডি আমরা এখন দেখবো আলোটা, আপনারা দেখতে পাবেন, আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। আমাদের কাছে কিন্তু কার্ড আছে, প্রত্যেকটা লাইটের সাথে কিন্তু আপনি অবশ্যই গ্যারান্টি কার্ডটা আপনি বুঝে নেবেন, কারণ এই কার্ডটা হচ্ছে আপনার খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, কারণ এটা কিন্তু আপনাকে 1 বছরের জন্য গ্যারান্টি কার্ড কিন্তু আমরা নিশ্চয়তা দিচ্ছি। 1 বছরের ভিতরে লাইটটা কেটে গেলে আপনি চেঞ্জ করে আমাদের কাছে আরেকটা ইনটেক নিতে পারবেন। প্রত্যেকটা সাদা এবং ইয়েলো আছে, এটা আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এটা কিন্তু P1 স্পেসিফিকের P1, এটা হচ্ছে নেক্সট ভার্সন যেটা আমরা বলি, পরের ভার্সনে ওল্ড ভার্সন যেটা ছিল ওইটা
স্পেসিফিক লাইটগুলো আমাদের কাছে প্রচুর পরিমাণ চাহিদা। আপনি গাড়িতে একটা জিনিস লাগাবেন, আপনি কম দামি একটা লাগাচ্ছেন, 2 মাস পর আবার কেটে যাচ্ছে, আবার লাগাচ্ছেন, বা আলো কম পাচ্ছে, ওরকম না, আলোটাও বেশি পাচ্ছেন, হয়তো আপনার অন্য ব্যাটারি প্রবলেম করবে না, বাজারটা একটু বেশি হচ্ছে কিন্তু আলোটা আপনি বেশি পাবেন, 2, 2.5, 3, 4 বছর আপনার লাইট কিনা লাগবে না। এটা আপনাকে আমি গ্যারান্টি দিতে পারবো স্পেসিফিক লাইটের জন্য। এটা হচ্ছে স্পেসিফিকের আপনার মিনি ফগ লাইট, এটা মডেলটা হচ্ছে ফি1, এটা প্রাইস হচ্ছে অনলি 3200 টাকা। ওকে, এটা অনলি 3200 টাকা পড়বে। এটা ওয়াট হচ্ছে আপনার 40 ওয়াট 4000 লুমিনেন্স। আমরা অর্ডার প্রসেসটা আরেকটু পরেই বলে দিচ্ছি কিভাবে 40 ওয়াট 4000 লুমিনেন্স। আপনারা যেটা ভিডিও ভালো লাগবে, যেটা আপনার ভালো লাগছে আপনার প্রোডাক্টটা, ওটা আপনি স্ক্রিনশটটা নিয়ে অবশ্যই আমাকে আমার পেজে বড় করে নাম্বার। আমরা এখন কথা বলবো হচ্ছে স্পেসিফিক L6 হচ্ছে আপনার, এটা তো জানেন আপনারা সবাই, L6 নিয়ে আসলে নতুন করে পরিচয় করানো কিছু না, এটা কিন্তু অনেক ভিডিও চাইছিল, অনেক এটা রিকোয়েস্ট ছিল, অনেক কমেন্ট ছিল। তা আমরা L6 এর নিউ ভার্সন কি আছে একদম টোটালি চলে আসছে, স্টক এই মুহূর্তে আমাদের কাছে अवेलेबल আছে। প্রত্যেকটা L6 স্লাইডে পেয়ে যাবেন আপনি 1 বছর অফিশিয়াল গ্যারান্টি। এই যে দেখেন, আমি কিন্তু এটা আলোটা আপনাকে পুরোপুরি দেখাতে পাচ্ছি না, এইজন্য কিন্তু এটা কিন্তু ইনটেক্ট র‍্যাপিং করা। হ্যাঁ, এই যে দেখেন, র‍্যাপিং এর জন্য কিন্তু 50% আলো কিন্তু সামনে কিন্তু কম আসবে। আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে স্পেসিফিকের L6। L6 এটা আপনার বাল্ব থাকবে 2, 4, 6টা বাল্ব থাকবে এবং প্রচুর পরিমাণ আলো দিবে আপনাকে। 6টা, হ্যাঁ রাইট, এখানে আমি দেখাইতে পারছি না আলো দিবে এটা। এবং কি L6 আপনি স্পেসিফিক লেখা দেখে নেবেন, অবশ্যই কেউ ঠকাইতে পারবে না আপনাকে। ওয়ারেন্টি কার্ডও বুঝে নেবেন, ওয়ারেন্টি গ্যারান্টি কার্ডটা অবশ্যই বুঝে নেবেন। উপরে কভারটা যদি আমরা খুলে ফেলি, এটা হচ্ছে আপনার সাদা আলো, আর যদি আমরা কভারটা আবার যদি এখানে ফিটিংস করি তাহলে আপনি ইয়েলো আলো। যারা হচ্ছে একদম মানে লং ট্যুর, মানে প্রচুর পরিমাণ মানে কুয়াশার ভিতরে আপনি ড্রাইভ করেন, মানে ওনাদের জন্য হচ্ছে আপনি L6X নিতে পারেন। এটা পারফরম্যান্স অনেক বেশি ভালো হবে। এটা আপনি 1 বছর অফিশিয়াল গ্যারান্টি পেয়ে যাবেন। এটার প্রাইসটা হচ্ছে আপনার 3900 টাকা। 3900 টাকা এটা প্রাইস। আর আপনারা যারা হচ্ছে অনলাইন থেকে মাল অর্ডার করতে চাচ্ছেন, অনলাইনে অর্ডার প্রসেসিং হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন, আমরা আপনার ঠিকানা মাল পৌঁছে দিব। প্রত্যেকটা মালের জন্য আপনাকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আর আমার চ্যানেলের কথা বললে কিন্তু একটা অনার থাকবে, এটা মাথায় রাখবেন। রুমান ভাইয়ের ব্লগ থেকে আসলে আমরা যতটুকু সম্ভব হয় বরাবরই ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। এখন আমরা কথা বলবো হচ্ছে L4X। L4X টা হচ্ছে কেন আপনার, এটা হচ্ছে 4 বাল্ব। আপনার এটা 6টা ছিল, এটা 4টা। L6X যেটা ওটা 6 বাল্ব, আর L4 হচ্ছে আপনার 4 বাল্ব। আপনারা যদি দেখেন বুঝতে পারবেন, সবগুলাই সিমিলার বলে থাকি আমরা। এটা হচ্ছে L6 হচ্ছে, এটা যেহেতু বাল্ব দুইটা কম, যেহেতু পাওয়ারটা একটু কম আছে, যেটা আপনারা বুঝে নেবেন একটু 19-20। যারা হচ্ছে চাচ্ছেন L4X চাচ্ছেন, ওনাদের জন্য নিতে পারেন স্পেসিফিকের লাইট। স্পেসিফিক এটা আপনার 1 বছর অফিসিয়াল গ্যারান্টি পেয়ে যাবেন। সেম জিনিস, এটা আপনার 4000 লুমিয়ান 40 ওয়াটে পেয়ে যাবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা ইয়েলো কালারের ক্যাপ আছে, অনেক বেশি কুয়াশা পড়লে আপনি ক্যাপটা লাগা দিতে পারবেন, বা কুয়াশা শেষ আপনি ক্যাপটা খুলে রেখে দিতে পারবেন, প্লাগ এন্ড প্লে করা। আর আমি আরেকটা জিনিস আবার ক্লিয়ার করে দিচ্ছি, স্পেসিফিকের কোনো ফগ লাইট যদি আপনার গাড়িতে ইনস্টল করেন, কোথাও কোনো ওয়ারিং কাটতে হবে না, কোথাও কোনো ব্যাটারির প্রতি এক্সট্রা প্রেশার পড়বে না। কারণ আপনাদের এই কমেন্টসটা প্রচুর পরিমাণ পেয়ে থাকি, তাহান ভাই এটা লাগালে কি ব্যাটারির কোনো সমস্যা হবে কিনা। কোনো সমস্যা হবে না। ফগ লাইট আপনি ইউজ করবেন আপনার নিরাপত্তার জন্য, লাইট ইউজ করবেন, ঠিক আছে। এটা প্রাইস পড়বে হচ্ছে L6 এর প্রাইস হচ্ছে 3400 টাকা পড়বে। 3400 টাকা, এটা অনলি 3400 টাকা পড়বে। আর রুমান ভাই ব্লগ থেকে আসলে যতটুকু সম্ভব অবশ্যই আপনাকে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। এই 71 হচ্ছে একদম বাংলাদেশে খুব রিসেন্ট লঞ্চিং হয়েছে। এটা আমরা আগে কেউ কখনো দেখি নাই। এই 71 কিন্তু আপনারা জানেন যে আমরা A7 যেটা ছিল ওটা হচ্ছে 3 গুণ আলো। আমি A7টাও দেখা দিচ্ছি, আমাদের কাছে রিস্টক अवेलेबल আছে এই মুহূর্তে। আমরা আপনাকে সবগুলা বক্সিং করে একদম ইনটেক প্যাকেট সহ দেখাবো। 6000 লুমেন, এটা কিন্তু 6000 লুমেন্স। হ্যাঁ, প্রত্যেকটা ওয়াট কিন্তু 60 ওয়াট। তাহলে বুঝে নেন 6000 লুমেন্স 60 ওয়াট কি পরিমাণ আপনাকে দুটো আলো দিবে রাস্তায়। এখানে আসলে আলোটা বোঝানো সম্ভব না, আমি যতটুকু সম্ভব ট্রাই করতেছি, একটু হলে আপনাদেরকে একটু মানে বোঝানোর ট্রাই করতেছি। এটা কিন্তু ইয়েলো আলো দেখতেছেন, এটা কিন্তু ইয়েলো থাকবে না। আপনি চাইলে সাদা ইয়েলো দুটো যেটা খুশি। এখানে সামনে কিন্তু একটা মুখ লাগানো ক্যাপ, এটা খুলে এক্সট্রা একটা ক্যাপ লাগানো। ক্যাপটা আমি খুলে দেখা দিচ্ছি। এটা এই যে আপনারা যদি লাইটটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এটা আমি এখন সাদা আলো করে বলছি, এটা কিন্তু সাদা আলো। ওকে, এখন আমি যদি আমার কাছে মনে হচ্ছে রাস্তা অনেক বেশি কুয়াশা হচ্ছে, আমার জন্য প্রবলেম হচ্ছে গাড়ি ড্রাইভ করতে, আপনি সাথে নেমে আপনি ক্যাপটা আপনি ইনস্টল করে দিবেন, ঠিক আছে। আপনার কিন্তু ইয়েলো হয়ে গেছে। আবার আপনি যদি চান একটা আলো আপনি ইয়েলো করে নিতে পারবেন, একটা আলো আপনি সাদা করে নেবেন। এই ক্ষেত্রে হচ্ছে আপনাকে একটা ক্যাপ ইনস্টল করবেন, একটা ক্যাপ আপনি রিমুভ করে দিবেন। ওই ক্ষেত্রে একটা ইয়েলো একটা সাদা। ওই ক্ষেত্রে হচ্ছে আপনাকে রাস্তা দেখানোর জন্য অনেক বেশি সহযোগিতা করবে, এবং কি রাস্তার স্পিড ব্রেকার গুলো আরো ক্লিয়ার দেখতে পারবেন। এটা হচ্ছে স্পেসিফিকের 71 মিনি, এটা হচ্ছে ফগ লাইট। এটার আপনি অফিসিয়াল 1 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। আর এটার প্রাইস হচ্ছে 3100 টাকা প্রাইস পড়বে। রুমান ভাই ব্লগ থেকে আসলে আমরা অবশ্যই ডিসকাউন্ট করে দেবো আপনাদের জন্য। আর এটা লুমিয়ান্সটা হচ্ছে আপনার 6000 লুমিয়ান 60 ওয়াট, ঠিক আছে। এটাও আপনার গাড়িতে ইনস্টল করতে হলে কোথাও কোনো ওয়ারিং কাটতে হবে না, সাথে একটা রিলে দিয়ে দিবেন, আপনার গাড়ির ব্যাটারি লংজিভিটি অনেক বেশি বেটার থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে A7, যেটা হচ্ছে জাতীয় ফগ লাইট, বাংলাদেশের ভিতরে সবচেয়ে পপুলার, বাংলাদেশের ভিতরে সবচেয়ে মানে মোস্ট পপুলার, ঠিক আছে। এই ফগ লাইট দিয়ে আসলে আমরা ফগ লাইট চিনছি, ফগ লাইট কি জিনিস, ঠিক আছে, যেটা হচ্ছে স্পেসিফিকে চিনাইছে আমাদেরকে সবাইকে।
যাই হোক, এটা হচ্ছে A7 প্যাসিফিকের। প্যাসিফিকের হচ্ছে এটা A7, এটার ভিতরে আপনার ইয়েলো ক্যাপ থাকবে, একটা সামনে মুখ, একটা মুখ থাকবে, আপনি চাইলে এটাকে হোয়াইট কালার ওটাকে আপনি ইয়েলো করে নিতে পারবেন, ঠিক আছে। A7টা আমি কেন জাতীয় ফগ লাইট বললাম, আমার মনে হচ্ছে এমন কোনো বাইকার নাই এই লাইটের সাথে মানে পরিচিত না, সবাই চিনে। আর প্যাসিফিক হচ্ছে এটা হচ্ছে আপনার 40 ওয়াট, এটা লুমেন্স হচ্ছে 4000 লুমেন্স। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 2500 টাকা। এটা অফিসিয়াল 1 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। এর আগে যেটা ছিলেন 71, এটা হচ্ছে A7, ঠিক আছে। A7 প্যাসিফিক আপনারা লেখা দেখে নেবেন, যেখান থেকে নেবেন না কেন আপনারা এখান থেকে প্যাসিফিক লেখা দেখে নেবেন। অবশ্যই সাথে গ্যারান্টি কার্ড নিয়ে নেবেন আপনারা, কারণ এটা অফিসিয়াল কিন্তু আপনার জন্য গ্যারান্টি কার্ড আসে। হ্যাঁ, 1 বছরের ভিতরে লাইট যদি নষ্ট আপনি সরাসরি চেঞ্জ করে আমাদের কাছে নতুন একটা নিয়ে যেতে পারবেন। আর এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 2500 টাকা। প্রত্যেকটা এই ফগ লাইটের সাথে আপনি অবশ্যই মনে করে একটা রিলে ইউজ করতে হবে, ঠিক আছে। আমি বলে দিচ্ছি, একটু বড় ফগ লাইট যেগুলো আসবে এগুলোর সাথে কিন্তু অবশ্যই একটা ভালো মানের রিলে ইউজ করবেন। অবশ্যই ভালো মানের রিলে ইউজ করবেন। অনেকে হাতে 60 টাকা 70 টাকা রিলে ইউজ করেন, এগুলো একদমই কাজে আসবে না। আপনার হচ্ছে HID রিলে অথবা কার রিলে ইউজ করবেন, এগুলো আপনার গাড়ির জন্য অনেক বেশি বেটার হবে, ঠিক আছে। এটা হচ্ছে A7 মডেল, এটা প্রাইস পড়বে 2500 টাকা পড়বে। আর রুমান ভাই ব্লগ থেকে আসলাম, যতটুকু সম্ভব আপনাকে ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করব। আপনারা এরকম দেখছেন হচ্ছে প্যাসিফিকের লাইট, আমরা শুধুমাত্র আজকে ভিডিওটা করছি প্যাসিফিকের ফগ লাইট নিয়ে, সেটা হচ্ছে আপনার বাজারে সবচেয়ে জনপ্রিয় ফগ লাইট এবং সবচেয়ে বেশি পপুলার ফগ লাইট যেগুলো নিয়ে আমরা কথা বলছি। এখন আমরা চলে যাব হচ্ছে একটু আলাদা একটু মানে সিগমেন্টে চলে যাব, যেটা হচ্ছে আপনার, যেটা আপনারা বুঝতে পারছেন 7S গোল্ড। আমাকে অনেকে কমেন্ট করছিলেন 7S রুমান ভাই এসে আমাকে বলতেছে তাহান ভাই 7S গোল্ড নিয়ে, আমি জোর করে বলছি ভাই এগুলো একটু দেখান। সবাই খালি এটা নিয়ে পাগল বানিয়ে দিতেছে। এটা যেহেতু পাগল বানিয়ে দিচ্ছে, এটা ভিডিও লাস্টে দিব, আর যদি ফার্স্টে দিই সবাই দেখে চলে যাবে। 7S গোল্ড প্রত্যেকটা লাইটে কিন্তু আপনি অফিসিয়াল 1 বছর গ্যারান্টি পেয়ে যাবেন, 50 ওয়াট 8000 লুমেন্স, এমনকি 1 বছর অফিসিয়াল গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আপনারা এখান থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে প্যাসিফিক গোল্ড এবং হচ্ছে অফিসিয়াল 1 বছর গ্যারান্টি পাবেন 7S। এই এলইডিটা ইউজ করতে হলে আপনার কোথাও কোনো লাইন কাটতে হবে না, কোথাও কোনো আপনার ওয়ারিংও কাটতে হবে না। আর 7S কিন্তু বাজারে অনেক 7S আছে, যেটা আপনি বুঝতে পারবেন না কোনটা অরিজিনাল 7S কোনটা 2 নম্বর 7S। আপনি অবশ্যই আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করে দিচ্ছি আজকে ভিডিওতে, প্যাসিফিক লেখা আছে কিনা অবশ্যই আপনারা দেখে নেবেন। আপনি যেখান থেকে কিনেন না কেন অবশ্যই 7S গোল্ড এবং কি বক্সিন এবং কি প্যাসিফিক লেখা আছে কিনা। আর বক্স থাকলে হবে না, আপনাকে অবশ্যই প্যাসিফিক গোল্ড লেখা আছে কিনা, একদম প্যাসিফিক লেখা আছে কিনা একদম ঢালাই করে দেখে নেবেন। কেউ আপনাকে ঠকাইতে পারবে না বাজারে। এই ফগ লাইট আমি আজকে থেকে 5 বছর 6 বছর আগে সেল করি এলইডি লাইট। আমার কাছে এখন পর্যন্ত কোনো কাস্টমার এসে বলে না তাহান ভাই লাইট নষ্ট হয়ে গেছে। আমি গতকালকে একজন লোক পাচ্ছি 3 বছর যাবত সেম লাইট ইউজ করতেছে। আচ্ছা, উনি আবার ওনার আরেক ফ্রেন্ডের জন্য এই লাইটটা কেনার জন্য আমার দোকানে আসছে। এটা এমন একটা লাইট একদম টোটালি হোয়াইট কালার আসবে। এই লাইটটা লাগাইলে মোটামুটি আপনার ফগ লাইটের মনে লাগানো প্রয়োজন নাই আমার মনে হচ্ছে। অনেকে ফগ লাইট ইউজ করে না, আলো দিবে। এটা আপনি যে কোনো গাড়িতে ইনস্টল করতে পারবেন, কোনো সমস্যা। আপনি যদি আলোটা দেখেন তাহলে বুঝতে পারবেন। এখানে আলোটা দেখাচ্ছে আমরা, এটা লো হাই বিম দুইটাই করতে পারবেন। এটাতে 7 ডিপারও দিতে পারবেন। এটা 7S গোল্ড, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার অফিসিয়াল প্রাইস আছে আপনার 2400 টাকা। যারা রুমান ভাই ব্লগ থেকে দেখে আসবেন অবশ্যই আপনাকে কিছু টাকা ডিসকাউন্ট করে দিব, কারণ আপনার রুমান ভাই ব্লগ থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট পান, এটা বরাবরই পান, আমরা করে দিব এটা ঠিক, এটা ডিসকাউন্টে, ঠিক আছে। আপনারা অবশ্যই মাথা রাখবেন, কেউ যদি ফগ লাইট লাগাতে চাচ্ছেন না, মানে বাজেটটা কম, মানে ঝামেলা চাচ্ছেন না, অবশ্যই আপনারা 7S গোল্ড নিতে পারেন। যাদের গাড়িতে হচ্ছে 7S গোল্ড লাগানো যাবে আপনারা অবশ্যই এটা নিতে পারবেন, এটা অনেক ভালো। এটা হচ্ছে প্যাসিফিকের P9, খুবই সুন্দর একটা একদম ফুল মেটাল বডি। আপনারা যদি দেখেন সত্যি অবাক হয়ে যাবেন। মানে এমএট লাইট মানে P9 এরকম কখনো কেউ লাইট দেখছে কিনা আমি দেখি নাই, আমি কখনো দেখি না। আমি এটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। এটা হচ্ছে P9 একদম ফুল মেটাল বডি, দেখেন আপনারা দেখেন বুঝতে পারছেন স্পেসিফিক একদম খোদাই করে লেখা আছে। এটা হিউজ পরিমাণ আলো দিবে আপনাকে, অনেক আলো দিবে এটা। এটার কিন্তু 8000 লুমেন্স, এটাও কিন্তু 8000 লুমেন্স। এটার আলোটা যদি দেখেন চোখে লাগতেছে সেই এত আলো, প্রচুর আলো। এবং কি ক্যামেরাতে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, আমার দোকানে প্রচুর পরিমাণ লাইটিং করা আছে এখানে। তারপরে যদি আপনারা অবশ্যই বুঝতে পারবেন, এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 2200 টাকা। এটা কিন্তু এমএট এর কিন্তু অরিজিনালটা, হ্যাঁ এটা কিন্তু P9 মডেল, কিন্তু এই টাইপের কিছু আছে এমএট, আপনারা অবশ্যই খেয়াল করে নেবেন। আপনারা আমার কাছে এমএট কিন্তু 600 টাকা 700 টাকার কিন্তু এমএট পাওয়া যায়। এই প্যাসিফিকের এটা দাম পড়বে হচ্ছে 2200 টাকা, 1 বছর অফিসিয়াল গ্যারান্টি। আচ্ছা ভাই, এইটা আর এই 7S এটা কি রিলে ইউজ করতে হবে না? না, এগুলো কিছু করা লাগবে না। এটা শুধুমাত্র প্লাগ এন্ড প্লে। আপনার যে ইনস্টল, আপনার যে স্টকে লাইটটা আছে ওটা খুলে জাস্ট 3টা পিন দেখতেছেন, এই 3টা পিন এটা বসে যাবে, এটা আর কিছু করা লাগবে না। আপনারা যারা হচ্ছে এই মুহূর্তে লাইট নিয়ে আপনার টেনশনে আছেন, আপনারা একটু এলইডি লাইট ইউজ করতে যাচ্ছেন, আমি মনে করবো আপনাদেরকে P9 অথবা 7S গোল্ড ইউজ করেন। কারণ আমার কাছে P9 এর চেয়ে আপনার 7S গোল্ডটা অনেক বেশি ভালো লাগছে। আবার যদি জিজ্ঞাসা করেন যে এটার ভিতরে দুইটা আলো ব্রাইটনেস কোনটা, আমার কাছে P9 এর আলো আরো বেশি, হ্যাঁ বেশি লাগছে। P9 এর আলো 7S গোল্ডের চেয়ে আরো 2 গুণ আলো বেশি আমার কাছে মনে হয়েছে। আর এটার বডিটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন।
একদম অরিজিনাল প্রোডাক্ট পেসিফিক লেখা, একদম যেখান থেকে নেবেন না কেন ফি9 দেখে পেসিফিক লেখা দেখে নেবেন, হয়তো কেউ আপনাকে ঠকাইতে পারবে না, 2 নম্বর প্রোডাক্ট দিতে পারবে না, ঠিক আছে। আমরা যেহেতু পেসিফিকের এটা হচ্ছে আমরা মিরপুরের ডিলারশিপ, আমরা হচ্ছে পেসিফিকের ডিলারশিপ, আপনারা আমাদের পয়েন্টে আসলে, আমাদের সেল পয়েন্টে আসলে আপনার পেসিফিকের যে কোনো আইটেম পাবেন, ক্যামেরা থেকে শুরু করে ফগ লাইট, মিনি ফগ লাইট সব পাবেন। তাহান ভাই এখন সবাই ওয়েট করতেছে যে আসলে অর্ডার প্রসেস কিভাবে করবে ঢাকার বাইরে থেকে? অর্ডার প্রসেসটা হচ্ছে আমার ভিডিও চলাকালীন অবস্থা দেখবেন, আপনার আমার ফোন নাম্বার দেওয়া আছে ভিডিওতে, একদম কর্নারে দেখবেন লাস্টে 2-3 একটা নাম্বার, ওটা আমাদের পার্সোনাল নাম্বার, ওটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ওটা আমার বিকাশ নাম্বার। আর প্রত্যেকটা প্রোডাক্ট যদি এখান থেকে আপনার পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে পাঠিয়ে দেবেন, প্রোডাক্টের স্ক্রিনশট সহ। আর অথবা যদি স্ক্রিনশট বা অনেক সময় অনেকে বুঝে বলতে পারেন না, আমাকে সরাসরি ফোন দিবেন, ভাই আমাকে এই লাইকটা দেখেন, আমরা আপনার ডিটেলস মার্কেটে বলে দিব। আর অর্ডার প্রসেসিং হচ্ছে আমাদের সব হচ্ছে সানজিদা অটো, মিরপুর 10 ফলপট্টি, সানজিদা অটো, মিরপুর 10 ফলপট্টি। আমার শপে অপোজিটে দেখবেন আপনার বিশাল একটা রেস্টুরেন্ট আছে, যেটা হচ্ছে ফারুক রেস্টুরেন্ট, যেটা আপনারা আসলে বুঝতে পারবেন। আর হচ্ছে সুন্দরবন কোরিয়ার সার্ভিস রোড করলে আপনি আমার লোকেশনটা পেয়ে যাবেন, অথবা আমাকে সরাসরি ফোন দিবেন, আমরা আপনাকে নিয়ে আসবো, আপনি যেখানে থাকেন না কেন মিরপুর 10 এসে আমরা আপনাকে নিয়ে আসবো। আর অর্ডার প্রসেসটা আমি আবার বলে দিচ্ছি, আপনার নাম, আপনার ফোন নাম্বার, আপনার অ্যাড্রেস, আপনার নাম, আপনার ফোন নাম্বার, আপনার অ্যাড্রেস। আর প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আপনাকে অবশ্যই 500 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি যে টাকা থাকবে অবশ্যই আমরা ওটা পুরোটা ক্যাশ অন ডেলিভারি করে দিব। আর যারা হচ্ছে এই ভিতরে ফুল টাকা পেমেন্ট করতে চাচ্ছেন আপনাদের জন্য অবশ্যই কিছু টাকা ডিসকাউন্ট পাবেন। আর রুমান ভাই ব্লগ থেকে যারা আসলে অবশ্যই আপনারা ডিসকাউন্ট তো পাচ্ছেন, আমাকে সামনে আরও পাবেন। আচ্ছা, থ্যাংক ইউ ভাই। আর এটা লোকেশনটা আমি আরেকবার এইভাবেই দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের সানজিদা অটো আমার পিছনেই, আর এই হচ্ছে ফারুক রেস্টুরেন্ট, এটা হচ্ছে বাইকপট্টি বা ফলপট্টি, ঠিক এইখানেই এই শোরুমটা। এখানে আসলেও পেয়ে যাবেন, না পেলে ভিডিওতে থাকা নাম্বারে ফোন দিয়ে দেবেন। তো এখন আমি ভিডিওটা শেষ করতেছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি রোমান, এখন চলে যাচ্ছি, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।